দেখো বন্ধুরা, কি সুন্দর ছোট্ট ছোট্ট কিউট বেবি। কি পাখি তা আমি জানি না। ওর মা বেশি বড় না। আমাদের তুলসী মঞ্চের অপরাজিতা ফুল গাছ তুলসী গাছের সঙ্গে জড়িয়েছিল, তার মধ্যে বাসা বেঁধেছে একদম আমার হাতের কাছে। দেখো উড়ে আছে, সবাই ছোট্ট ছোট্ট চোখ ফুটেছে। এই যেমন মুখ তুলে দেখছে, কথা বলছি, কথা যেদিকে কথার আওয়াজ পাচ্ছে সেদিকে দেখছি, মানে শোনার চেষ্টা করছে যে কোন দিক দিয়ে আওয়াজটা আসছে। ও মা 3টে ডিম দিয়েছিল, তো একটা নষ্ট হয়ে গেছে, দুটো হয়েছে, দুটো বেবি হয়েছে একদম হাতের কাছে। দেখো কথা বলছি, বাবাই তো মুখ ঘুরিয়ে ঘুরিয়ে তো ওড়ার চেষ্টা করছে আস্তে আস্তে। একজন প্রায় ঘুমিয়ে পড়েছে, আবার নড়ছে, আবার দেখছে, আবার ওঠার চেষ্টা করছে। এই জন্য বলি না, পশু পাখি আর বাচ্চাদের আর ফুল গাছ ভালোবাসো। মানুষ বড় বেইমান, যাকে বেশি ভালোবাসবে সেই আঘাত দেবে, কিন্তু এরা কখনো আঘাত দেয় না, এরা কখনো বেইমানি করে না। এদের এইটুকু বিশ্বাস আছে যে এদের আমি খাঁচাবন্দি, আর যাই হোক খাঁচাবন্দি তো করবোই না। সেই জন্য আমার হাতের কাছে হয়েছে। আমার ইচ্ছে যখন হয় একটুখানি বার করে আদর টাদর করি, আবার ভেতরে রেখে দিই। কী কিউট লাগছে না বেবি দুটোকে। একটু একবার মা খাইয়ে দিয়ে বেরিয়ে গেছে, ঘুমাচ্ছে, আবার আসবে। আর 1-2 দিন পর উড়ে যাবে আকাশে, দূর দেশে চলে যাবে, দেশ থেকে দেশান্তরে, আর হয়তো দেখা হবে না। এই কদিনে বন্ধুত্ব, কিন্তু চিরকালের ভালোবাসা স্মৃতি হয়ে থেকে যাবে, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।